दिल टूटा फिर याद को मना दे, वो प्यार फिर जगा दे, मेरे यार को मना दे, वो प्यार फिर जगा दे। भोले ओ भोले तो कसम से फिर मैं न जी सकूंगा, मेरे भोले तेरे जैसे मैं जहर न पी सकूंगा। जिस्म में वो जान है मेरी, उसको नहीं पहचान है मेरी, जिस्म में वो जान है मेरी, उसको नहीं पहचान है मेरी। जान मेरा तो जाने तू मेरे हाल को मना दे, वो प्यार फिर जगा दे, मेरे यार को मना दे, वो प्यार फिर जगा दे। भोले ओ भोले जो रूठ जाए, शंकर तेरे माथे का चंदा जो टूट जाए, डम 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 रूना बाजे, बम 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 फिर तू ना नाचे, डम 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 रूना बाजे, बम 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 फिर तू ना नाचे। प्यार मेरा तू जाने, यार को मना दे, वो प्यार फिर जगा दे, यार को मना दे, वो प्यार फिर जगा दे। भोले ओ भोले भोले ओ भोले भोले আপনি এখানে? হ্যাঁ মানে আমি 2-3 দিন ধরে সন্ধ্যা এখানে আসছি একজন মহিলা খোঁজে। আচ্ছা ম্যাডাম আপনি কি জানেন কে সেই মহিলা? মহিলা? হ্যাঁ এমনই এক সন্ধ্যায় তার গান শুনে আমি এখানে এসেছিলাম। যেমন সুন্দর কণ্ঠ তেমন তার গানের সুর, মানে তার গান শুনে আমি এতটাই আপ্লুত যে তার দর্শন নামে পর্যন্ত আমি বুঝতে পারছি, কিন্তু আপনার থেকে ভালো গায়ক গায়িকা আছে বলে আমার কিন্তু তা জানা নেই, বিশেষ করে এখানে। কি বলছেন আপনি? আমি ঠিক চিনতে পেরেছি মেঘনাথ রায়কে। আমার বিচারে কিন্তু আপনি শ্রেষ্ঠ গায়ক। মানে মানে সেদিন আমি আপনার গান শুনে আপনার ফ্যান হয়ে গেছি। সেদিন মানে? কেন? কৃষ্ণপুর হাটতলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেদিন আমি আপনার গান শুনেছি, আমি ভাবতেই পারছিলাম সেই বিখ্যাত মানুষটার গান আমি মন্দিরে দাঁড়িয়ে শুনছি, আমি তার সাথে কথা বলছি। আর এই বিখ্যাত মানুষটা আমার গানের প্রশংসা করার জন্য সকাল সন্ধ্যা এই মন্দিরে ছুটে আসছেন। তার মানে আপনি সেই মহিলা যার গানের প্রশংসা করার জন্য আপনি এই মন্দিরে ছুটে এসেছেন। এক্স্যাক্টলি। দেখি আপনি হাসছেন যে? হাসবো না তো কি করবো বলুন তো? যে কোনোদিন কারো কাছে গান শেখেনি, গানের গ জানে না, তবে কোথায় পুজো দিতে এসে এই মন্দিরে মনের অজান্তে কি এমন গান গেয়েছে, আর আপনি সেই গান শুনে এতটাই আপ্লুত হয়ে পড়েছেন। আপনি নিজেও জানেন না যে কত ভালো গান আপনি করেন। আপনার থেকেও যদি বলি তাই? এত প্রশংসা আমি রাখবো কোথায়? স্বরলিপি ডায়েরির পাতায়, সুর তাল লয় ছন্দের মাঝখানে। বাহ, আপনি খুব সুন্দর কথা বলেন তো। মধুর কণ্ঠের পূজারি আমি, তাই কষ্ট করে সেই কণ্ঠের সন্ধান আমি করে ফেলেছি। তাই আজ আমি সত্যি ভাগ্যবান। সত্যি? হ্যাঁ সত্যি। কিন্তু কিন্তু কষ্ট করে যেই কণ্ঠের সন্ধান আমি করলাম, যার সুরের ছন্দ আমার অন্তরের গভীর জল তরঙ্গ হয়ে বেজে চলেছে দিবারাত্রি, সেই সঙ্গীত সম্রাটের নামটাই তো জানা হয়নি। কি নাম আপনার? সুচরিতা মুখার্জি। সুচরিতা? বাহ, বেশ মিষ্টি নাম তো। আপনার নামটাও তো খুব সুন্দর, মেঘনাথ রায়। একদিন আসুন না আমাদের বাড়ি। কোথায় বাড়ি আপনার? বেলপুকুর। বেলপুকুর? ওই যে দূরে নদীটা দেখা যাচ্ছে, পূজারী ব্রাহ্মণ আকাশ মুখার্জির মেয়ে আমি। পূজারী ব্রাহ্মণ আকাশ মুখার্জি? কি উনি তো আমাদের বাড়ির কুলপুরোহিত। হ্যাঁ, আমার বাবা আপনাদের বাড়ি গোপাল গোবর্ধনে নিত্য পুজো করে। একদম। জানেন তো, আমরা না ভীষণ গরিব,
মা ক্যান্সারে মারা যান, বাবা ছাড়া আমার কেউ নেই। আমার মা আছে, সৎ মা। আপনার নিজের মা? হ্যাঁ, নিজের মা অনেক ছোটবেলা আমাকে ছেড়ে চলে গেছে। কি অদ্ভুত মিল দেখুন, আপনার মা নেই, আমারও নিজের মা নেই। আচ্ছা আচ্ছা, এসব কথা থাক। আচ্ছা আচ্ছা, বলুন তো এই মন্দির থেকে আপনার বাড়িটা কত দূরে? বেশি দূরে নয়, এই তো কাছেই। দেখছেন না ওই যে প্রকাণ্ড বট গাছটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সারি সারি তাল গাছ। ওই যে দূরে নদীটা দেখা যাচ্ছে, কিছুটা আঁকা পাকা পথ এগিয়ে গেলে রাত চোরা পাখি ডানা ঝাপটাতে ঝাপটাতে চলে গেল। আমি না ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। আমি থাকতে আপনার ভয় কিসের? যদি কোনো হিংস্র জন্তু হতো। আমি বুক দিয়ে রক্ষা করতাম আমার গানের স্বরলিপিকে। আপনি? হ্যাঁ সুচরিতা দেবী, আপনি আমার স্বপ্ন সাধনা। স্বপ্ন সাধনা? হ্যাঁ, আমাদের ভিতরে বিনীত চেষ্টা সৃষ্টি হবে গানের ইন্দ্রধনু। রাগ রাগের মিশ্রণে সৃষ্টি হবে সেই গান। অন্তরা মুখ রাতারা মুদারা সুরে সাজানো থাকবে সুমধুর বাণী। বলো সুচরিতা, থাকবে সেই নতুন সৃষ্টির পাশে নতুন দিগন্তের দিশারি হয়ে? মেঘনাথ বাবা, আমি বাবু নয়, বাবু নয়, শুধু মেঘনাথ। বলো সুচরিতা, থাকবে তুমি আমার পাশে? যদি সেই সৃষ্টির পথে ঝড় বাধা হয়ে দাঁড়ায়? ভয় কি, আমি তো আছি। যদি সেই চক্র ফিরে পাতা পাতা দিতে হয়? হাসি মুখে সেই খাতা আমি দুপায়ে তোলাবো। তুমি? বলো সুচরিতা, থাকবে তুমি আমার পাশে? থাকবো। তাহলে চলো হাসি মুখে সেই পথে আমরা এগিয়ে যাই। যাবো। তুমি যদি সুচরিতার হাত ধরে এগিয়ে নিয়ে যেতে পারো, আমি ঠিক পাবো ওই পথ ধরে এগিয়ে যেতে। সুচরিতা, তুমি আমার মেঘনাথ, আমি থাকতে আমার মেঘনাথের কেউ কোনোদিন কোনো ক্ষতি করতে পারবে না। আমি মেঘ হয়ে আমার আড়ালে লুকিয়ে রাখবো আমার মেঘনাথ। সে তো বুঝলাম, কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন ম্যাডাম, আকাশে কিন্তু কালো মেঘ জমেছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। তাহলে তো যে যার মতো বাড়ি ফেরা উচিত। না, বড় মেঘ ভেঙে বৃষ্টি আসুক, সেই বৃষ্টির জলে আমি আর তুমি আমাদের দেহ মন ভিজিয়ে শীতল করে নেবো। তাহলে তো মেঘমল্লার রাগের উপরে গান ধরা উচিত। না, আজ কোনো রাগ নয়, আজ শুধু অনুরাগ। কারণ বৃষ্টি নামতে আর কিন্তু দেরি নেই। বৃষ্টির জলে ভিজে শরীর খারাপ করবে না তো? না, বরং তুমি যদি এখন এখান থেকে চলে যাও, তাহলে কিন্তু আমার শরীরের থেকে বেশি মন খারাপ হবে। তাই আমরা দুজনে শুধু ভিজবো, আর প্রেম ভালোবাসার সম্পর্ক দিয়ে এক মধুর গান সৃষ্টি করবো। কি গান? রিমঝিম রিমঝিম ভিজে ভিজে ভরসা, তুমি আমার চলেছি রিমঝিম রিমঝিম। ভিজে ভিজে ভরসা, মনেরই মাঝেতে মুহূর্ত যেন জল ছলকায়। বাজের চলতরণ মনেরই মাঝেতে মুহূর্ত যেন জল ছলকায়। রিমঝিম রিমঝিম
এসেছে শ্রাবণ, চারিদিকে ঘুম নেমেছে। ঝিম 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 ভিজে ভিজে বর্ষায়